গোঘাট এক নম্বর ব্লকের উল্লাসপুরে বিজেপির পতাকা ফেস্টুন ও ব্যানার ছিঁড়ে ফেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। নবরূপে লাইট হাউস আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্ট প্রাইভেট লিমিটেড আপনাদের সেবায় নিয়োজিত। গোঘাট এক নম্বর ব্লকের উল্লাসপুর এলাকায় বিজেপির বেশ কয়েকটি পতাকা ফেস্টুন ও ব্যানার ছেড়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের দাবি, এই ধরনের ঘটনার সাথে তাদের কোনো কর্মী বা সমর্থক জড়িত নয়। বিজেপির অভিযোগ, দলীয় নেতৃত্বের নির্দেশ মতো গান্ধী সংকল্প যাত্রায় উল্লাসপুর বাসস্ট্যান্ড থেকে এলাকায় প্রায় 100টির মতো পতাকা ফেস্টুন লাগানো হয়েছিল। বুধবার রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা এই সমস্ত পতাকা ফেস্টুন ব্যানার ছেড়ে খুলে রাস্তায় ও নর্দমায় ফেলে দিয়েছে। এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করতে এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে তৃণমূল বলে দাবি করেছে বিজেপি নেতা রাজু রানা। যদিও তৃণমূল নেতৃত্ব তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা বলেন, পতাকা ফেস্টুন ব্যানার ছেড়ার রাজনীতি তৃণমূল কোনোদিনই করেনি। বিজেপির আস্তে আস্তে পায়ের তলার মাটি সরে যাচ্ছে বুঝতে পেরে প্রকাশ্যে আসতে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আসলে বিজেপি নিজেরাই পতাকা ছিঁড়ে তৃণমূলের নামে অপপ্রচার চালাচ্ছে। আর যাই হোক, এইভাবে অপপ্রচার করে প্রকাশ্যে আসা গেলেও জনসমর্থন পাওয়া যায় না। সমস্ত বিষয়টি নিয়ে গোঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে বিজেপি সূত্রে জানা গেছে। তাতে তৃণমূলের দুষ্কৃতি ও সিপিএম এর দুষ্কৃতিকারীরা আমাদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা ফেস্টুন ব্যানার এই উল্লাসপুর বুথের উল্লাসপুর মোড়ে টানানো ছিল, সব ছিঁড়ে ফেলে দিয়েছে। তৃণমূল নোংরা রাজনীতি করছে। তৃণমূলের সমস্ত দলীয় পতাকা ফেস্টুন ব্যানার এখানে আছে, কিন্তু আমাদের যে দলীয় পতাকা ফেস্টুন ব্যানার ছিল তৃণমূল সব ছিঁড়ে ফেলে দিয়েছে। তৃণমূল শুধু ভাবছে যে ওদেরই সব থাকবে, আমাদের কোনো কিছু থাকবে না। হ্যাঁ, এর সাথে সাথে আমরা তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি গোটা পশ্চিমবাংলা জুড়ে যে এইরকম অরাজকতার রাজনীতি শুরু করেছে। আমরা এই অরাজকতার রাজনীতি চলতে থাকলে আমরা ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে নামব এবং বৃহত্তরভাবে প্রতিবাদের কর্মসূচি আমরা গ্রহণ করব। নিউজ আজ বাংলা, গোঘাট।